পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় ভারী বৃষ্টিপাত ও বন্যায় প্রাণ গেছে 151 জনের। খোলা আকাশের নিচে বাস করছেন আরও কয়েক হাজার মানুষ। আকস্মিক বন্যায় ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত 500 পরিবার। স্থানীয় সময় শনিবার এক বিবৃতিতে দেশটির জরুরি ব্যবস্থাপনা সংস্থার পরিচালক জানান, বুধবার রাতে নাইজার শহরের মোকেওয়াতে শুরু হয় প্রবল বর্ষণ। কয়েক ঘন্টার মধ্যে সৃষ্টি হয় বন্যা পরিস্থিতির। ধসে পড়ে বেশ কিছু ভবন, জলাবদ্ধতায় আটকে পড়ে বহু মানুষ। ধ্বংসস্তূপ থেকে প্রথম দিনে উদ্ধার করা হয় 100-র বেশি মরদেহ। আহত অবস্থায় উদ্ধার করা হয় আরও 121 জনকে। আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে দেশটিতে বাড়ছে বৈরী আবহাওয়ার প্রবণতা। গেল বছর বন্যায় 1200 প্রাণহানি দেখেছে নাইজেরিয়া।